গুড মর্নিং ফ্রেন্ডস। আজকে দেখো আমি এখন ব্রেকফাস্ট বানাবো। বলো তো তোমরা আমি কি ব্রেকফাস্ট বানাবো? এখানে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো সব দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি বানাবো ঝাল সুজি বা সুজির উপমা। আমি এখন সুজির প্যাকেট ঢেলে দেব। আগে শুকনো কড়াইতে আমি ভেজে নেব। শুকনো কড়াইতে সুজিটা কিছুক্ষণ মানে বেশ কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এটা ভাজা ভাজা হবে। তারপর এদিকে আমি সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেব। এখানে দেখতে পাচ্ছ কি কি আছে। কারি পাতা, সর্ষে। এখানে দেখতে পাচ্ছ কি কি আছে। আলু, গাজর, ক্যাপসিকাম। লঙ্কাটা রাখা হয়নি, লঙ্কাও দেব। নুন, হলুদ, একটু মিষ্টি, সবই পরিমাণ মতো। ঠিক আছে, আমি এটা ভাজতে থাকছি, তোমরা সঙ্গে থাকো। আচ্ছা, কড়াইতে আমি কারি পাতা আর সাদা সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। সাদা সর্ষে আর কারি পাতা ফোড়ন আমি দিয়ে দিয়েছি। ফাটছে ভীষণ। এর মধ্যে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। এবার এই কারি পাতা, সর্ষে আর কাঁচা লঙ্কা যেটা ফোড়ন দিলাম, কিছুটা আমি তুলে নেব আর কিছুটা আমি আবার কড়াইতে রেখে এর মধ্যে এই আলু, গাজর আর ক্যাপসিকামটা ভেজে নেব। আলু আমি কড়াইতে দিয়ে দিয়েছি, আলু ভাজা বসিয়ে দিয়েছি। এবার আমি গাজরগুলো দিচ্ছি। সুজিটা আমি এইভাবে ভেজে নিয়েছি শুকনো কড়াইতে। এই যে হালকা লাল করে সুজিটা ভেজে নিয়েছি। আর এদিকে গাজর দিয়ে দিয়েছি। এবার একটু নুন দেব। একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার দেবো একটু হলুদ। ক্যাপসিকামটা সবার লাস্টে দেবো। অনেক সময় ক্যাপসিকাম আগে ভেজে তুলে নিই, আবার অনেক সময় লাস্টে দিই। আজকে বেশি আরও পরে দেবো, কারণ আমি ভাপিয়ে নিয়েছিলাম, গরম জলে নুন দিয়ে হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম। ক্যাপসিকামটা দিয়ে সুজিগুলো দেবো অল্প অল্প করে। তার সাথে সাইডে আমি গরম জল বসাবো। এবার এই কড়াইটাকে নামাবো, এই সাইডে গরম জল বসাবো, গরম জল দেবো, কাঁচা জলটা নয়। কড়াইটা গরম আছে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি করি, তোমরা দেখতে থাকো। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেব। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এই গরম জল হচ্ছে, কাঁচা জলটা দেব না, গরম জল দেব। এবার আস্তে আস্তে আমি সুজিটা একটু একটু করে দিতে থাকবো। একবারে সব সুজি দেব না। বাকি সুজিটা এবার আমি পুরোটাই ঢেলে দেবো। এবার একটু হলুদ দেব। আর একটু লবণ দিলাম, সুজির জন্য লবণ আর হলুদটা আবার দিতে হলো।
জল হয়ে গেছে। এবার জলটা একটু একটু করে আমি দিয়ে দেব। জলটা এবার অল্প অল্প করে দেব। এবার আর একটু জল দিয়ে দেব। একটু একটু করে বারে বারে জল দিতে হবে। এবার আমি একটু চিনি দিয়ে দেব। বাকি জলটা দিয়ে এটাকে নেড়ে দেব। এবার আমি যে ফোড়নটা তুলে রেখেছিলাম সাদা সর্ষে, কারি পাতা আর কাঁচা লঙ্কা, সেটা এবার দিয়ে দেব, ওপরে ছড়িয়ে দেব। এবার এটাকে মিশিয়ে দেব। হয়ে গেছে সুজির উপমা বা ঝাল সুজি।
আজকের মতো তাহলে এখানে